আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ সবাই ভালো আছেন। মাই কুকিং স্টাইলের আজকের আয়োজনে থাকছে খুবই মজার একটি রেসিপি, আর সেটি হলো মোগলাই চিকেন। এই মোগলাই চিকেন রুটি, পরোটা, ভাত বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আই হোপ আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ইফ ইউ ডোন্ট সাবস্ক্রাইব, প্লিজ ডু সাবস্ক্রাইব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের মোগলাই চিকেন কিভাবে তৈরি করেছি। এখানে 1 কেজির মতো চিকেন নিয়েছি, আর চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তবে আমি এখানে কোনো হার্ড চিকেন নিইনি, এটা কিন্তু সফট চিকেন। আর চিকেনের রানের পিসগুলোতে আমি এভাবে একটু কেটে নিয়েছি, যাতে করে খুব সহজেই ভেতরে মশলা ঢুকতে পারে। আর চিকেনের পিসগুলো কিন্তু আমি একদম ছোট করে কাটিনি, জাস্ট মিডিয়াম করে কেটেছি। আর সাইজ বড় ছোট যার যেমন পছন্দ সেভাবে করে নিতে পারেন। এখন চিকেনের মধ্যে কিছু মশলা অ্যাড করব, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর কাঠবাদাম অর্থাৎ ক্যাশিউনাট এবং আলমন্ড দুটোই সেম অ্যামাউন্ট নিয়েছি, 10টি করে। এখন এই দুটি উপকরণ আমি একটু পেস্ট করে নিব। পেস্ট করে নিয়েছি, আর এই দুটি উপকরণ আমি পরে অ্যাড করব। এখানে 7-8টি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, এখন এটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিব। এখানে 1.5 টেবিল চামচ নিয়েছি আদা পেস্ট, আর 1 টেবিল চামচ নিয়েছি রসুন পেস্ট। এটাও আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। যেহেতু আমি প্রথমে এখানে কাঁচামরিচের পেস্ট দিয়েছি, তাই 1/2 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা একটু ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই, আর টক দইয়ের পানিটা আমি একটু ঝরিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর এখন আমি হাত ধুয়ে চিকেনগুলো খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। চিকেনটা মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটসের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার। চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করা যাবে। এখন তেলের মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিব। এখানে আছে 2-3 টুকরো দারুচিনি, 4-5টা এলাচ, 2টো তেজপাতা আমি একটু ছিঁড়ে নিয়েছি, আর আছে স্টার এনিস অর্থাৎ স্টার মশলা। এটা আমি পুরোটা দিব না, এখান থেকে আমি সামান্য একটু ভেঙে নিয়ে নিচ্ছি, কারণ এই মশলাটার কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার। এরপর এখানে আছে 7-8টি আস্ত গোলমরিচ। মশলাগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিব। মশলাগুলো মিডিয়াম আছে 1 মিনিটের মতো একটু ভেজে নিয়ে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজটাকে আমি মিডিয়াম আঁচে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা আমি ঠিক এরকমই হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন এখানে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এখন চিকেনটা আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। এখন চিকেনটাকে একটু নেড়ে দিচ্ছি, আর এইভাবে নেড়ে চেড়ে চিকেনটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখানে কোনো এক্সট্রা পানি দিতে হবে না, চিকেন থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই কিন্তু চিকেনটা কষে যাবে। আমি আবারও চিকেনটাকে নেড়ে চেড়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। তবে এর মাঝখানে 2-3 বার একটু নেড়ে দিতে হবে, যাতে চিকেনটা নিচে লেগে না যায়। আর চিকেনের মধ্যে যেহেতু বেশ মশলা আছে, তাই খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। 10 মিনিট পর আমি চিকেনটাকে নেড়ে দিচ্ছি, তবে এর মাঝখানে কিন্তু আমি 2-3 বার নেড়ে দিয়েছিলাম। আর এখন চিকেন থেকেও কিন্তু বেশ কিছু পানি উঠে গেছে। এখন এই পানিতে চিকেনটাকে আর একটু কষিয়ে নিব। এ পর্যায়ে আমি চিকেনের উপরে 1/2 চা চামচ পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনের কালারটা খুবই সুন্দর আসবে। আর আমি যেহেতু এখানে কাঁচামরিচের পেস্ট ইউজ করেছি, সেজন্য গুঁড়ো মরিচের পরিমাণটা কম দিয়েছি। তবে কেউ যদি গুঁড়ো মরিচের পরিমাণটা বেশি ইউজ করেন, সেক্ষেত্রে পাপরিকা পাউডারটা না দিলেও হবে। এভাবে 3-4 মিনিট আমি নেড়ে চেড়ে রান্না করার পর আবারও 3 মিনিটের জন্য একটু ঢেকে দিব, মশলাটা পুরোপুরি কষানো পর্যন্ত। যে কোনো রান্নায় মজাটা কিন্তু ডিপেন্ড করে এরকম কষানোর উপরে। যত বেশি কষানো হবে টেস্ট কিন্তু ততই ভালো আসবে। যে কোনো রান্নায় সেম মশলাই কিন্তু ইউজ করা হয়, তবে কারোটার টেস্ট একটু বেশি আসে, কারোটার টেস্ট একটু কম হয়। আর এটার কারণই হচ্ছে কিন্তু এই কষানোর জন্য। আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পেঁয়াজ বেরেস্তা।
আর এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার ফলে চিকেনের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর এর মধ্যে খুব ভালোভাবে কষিয়েও নিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ লিকুইড মিল্ক। আর মিল্কটা আমি ঠান্ডা না দিয়ে একটু গরম করে দিচ্ছি। আর 1/2 কাপ দিয়ে দিব পানি। ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি যে 2 রকমের বাদাম পেস্ট করে রেখেছিলাম, অর্থাৎ কাজু বাদাম আর কাঠবাদাম, সেটা এখন দিয়ে দিব। বাদামের পেস্টগুলো নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ হেভি ক্রিম। হেভি ক্রিম যদি হাতের কাছে না থাকে তাহলে এটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে লবণটা একটু চেক করে দেখতে হবে ঠিক আছে কিনা। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচ একদম হাই হিটে করে 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আমি চিকেনগুলো একটু নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চিকেনের মধ্যে কিন্তু বেশ অনেক পানি আছে। এখন এভাবেই নেড়ে চেড়ে চুলার উপরে আরো 3-4 মিনিট রান্না করব। অর্থাৎ পানি কিছুটা কমে আসলে এখানে আরো কিছু বেরেস্তা দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। পরে আরো কিছু বেরেস্তা দিয়ে দিলাম আর দিয়ে দিব 1/2 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আর এই চিকেনটা আমার কাছে ঝোলটা একটু মাখা মাখা হলে ভালো লাগে, তবে যার যেমন পছন্দ সেরকম রাখতে পারেন। এখন নেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি চুলার আঁচ একদম ডিম করে 15 মিনিটসের জন্য ঢেকে দিব। এ পর্যায়ে চিকেনের ঝোলটা বেশ ঘন হয়ে গেছে আর তেলও উপরে ভেসে উঠেছে। আর চিকেনের কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে। এখন 15 মিনিটসের জন্য একদম লো হিটে ঢেকে দিব, যাতে চিকেনের ঝোলটা আরেকটু মাখা মাখা হয়ে যায় আর তেলটা চিকেন থেকে সেপারেট হয়ে যায়। আর যেহেতু এটা সফট চিকেন, আর সফট চিকেন কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 15 মিনিটস পর তেল কিন্তু পুরোপুরি উপরে ভেসে উঠেছে আর ঝোলটাও কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। আজকের মোগলাই চিকেন রেডি হয়ে গেছে। এটা পোলাও, ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন চুলা থেকে উঠিয়ে আমি একটা ডিশে নামিয়ে নিচ্ছি। আর এই চিকেনের টেস্টটা বুঝতে হলে অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করতে হবে। আই হোপ আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে সার্ভ করতে পারেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ ডু সাবস্ক্রাইব। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত চোখ রাখুন মাই কুকিং স্টাইলে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।